ভারতে রোগীকে বিষাক্ত কাশির সিরাপ লিখে দেওয়ার অভিযোগে এক চিকিৎসককে গ্রেফতার করেছে পুলিশ। ওষুধটি সেবনে অন্তত ১৪ শিশুর মৃত্যু হয়েছে। গত মাসে ভারতের মধ্যপ্রদেশে কোল্ড রিফ সিরাপ ব্র্যান্ডের কাশির ওষুধ খাওয়ার পরে কিডনি বিকল হয়ে মারা যায় ওই শিশুরা। তাদের সবারই বয়স ৫ বছরের নিচে। কোল্ড রিফ প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নাম স্ট্রেসান ফার্মা। পুলিশ বলছে সিরাপে ডাইথাইলিন গ্লাইকলের পরিমাণ অনুমোদিত সীমার প্রায় ৫০০ গুণ বেশি ছিল। এদিকে বিষাক্ত সিরাপটির বিক্রি বন্ধে ভারতের বিভিন্ন রাজ্যে ফার্মেসি এবং গুদাম পরিদর্শন শুরু করেছে কর্তৃপক্ষ।